একই চৈত্র মাসের হঠাৎ বৃষ্টিতে চাষিদের মাথায় হাত। ক্ষতির মুখে পড়েছেন ভুট্টা, পাট, তরমুজ ও আলু চাষিরা। তারই মাঝে এদিন কাকভোরে মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে মাথাভাঙা 2 ব্লকের পূর্ব পুটিমারি গ্রামে ব্যাপক ক্ষতি হয়েছে। ভেঙেছে বেশ কিছু বাড়ি, সুপারি গাছ। ক্ষতি হয়েছে ভুট্টা ও গম ক্ষেতে। স্থানীয় বাসিন্দা সুশীল বিশ্বাস, অখিল বিশ্বাসরা জানান তাদের ঘর ভেঙেছে। এলাকার বাসিন্দা নজরুল ইসলামের দোকানঘর ও গোয়ালঘর ক্ষতিগ্রস্ত। স্থানীয় ভুট্টা চাষি সাফিয়ার মিয়া, শহীদুল মিয়া, আব্দুল মিয়ারা জানান ঘূর্ণিঝড়ে বিঘার পর বিঘা জমির ভুট্টা গাছ মাটিতে শুয়ে পড়েছে। স্থানীয় শাকিলা বিবি জানান তার প্রায় 8 বিঘা জমির গম গাছও ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্তরা সকলেই জানান মাত্র 10 থেকে 12 মিনিটের ঘূর্ণিঝড়ের বেগ এতটাই ছিল যে চোখের সামনে গাছপালা, ঘরবাড়ি সব ভেঙে যায়। এ ব্যাপারে মাথাভাঙা 2 ব্লকের বিডিও উজ্জ্বল সর্দার জানান ঝড়ে ক্ষতির খবর পেয়েছি, খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে মাথাভাঙা 2 ব্লকের ব্লক সহ কৃষি অধিকর্তা মলয় কুমার মণ্ডল জানান কৃষি দপ্তরের একটি প্রতিনিধি দল ব্লকের বিভিন্ন এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠিয়েছে। কৃষকদের সহযোগিতা করতে সব রকম চেষ্টা করা হচ্ছে। ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ সাহের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।